বহুযুগ আগের কথা, এক রাজ্যে রাজা হবুচন্দ্র ও তার মন্ত্রী গবুচন্দ্র প্রজাদের নিয়ে মহা আনন্দে দিন যাপন করতেন। দেশে সুখ, সমৃদ্ধ ও শান্তি ছিল ভরপুর। চলুন ঘুরে আসি গবু রাজার দেশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহাকে আকাশে বাতাসে, আহাকে আনন্দ আকাশে বাতাসে। শেষ হলো কি? আমি হবু রাজ্যে এক প্রজা। দিন আমাদের খুব মজা করে কাটছিল। একবার হবু রাজ্যে এক বিচিত্র খেল হলো। তখন আমরা সবাই ভীষণ মুশকিলে পড়ে। কি করে তার উপায় হলো, সেই গল্পে আজ বলবো তোমাদের। সাবধান সাবধান হুঁশিয়ার, মহারাজ হবুচন্দ্র, মন্ত্রী গবুচন্দ্র ও তার মন্ত্রীরা রাজসভায় প্রবেশ করছেন। সকলে আসন গ্রহণ করুন। মন্ত্রী গবুচন্দ্র, দেশের সব খবর ভালো তো? হ্যাঁ মহারাজ, সব খবর ভালো। বেশ বেশ। সেনাপতি, পণ্ডিত, মুখ্যমন্ত্রী, বিজ্ঞানী, কি সংবাদ বলো? সব ভালো মহারাজ। বেশ বেশ। মহারাজ, আপনার অনুমতি পেলে রাজনর্তকীকে আসতে বলি। বেশ বেশ, অতি উত্তম। দেরি না করে ডাকো ওদের, শুরু হোক নাচ। চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না
জয় মহারাজের জয়। জয় মহারাজের। মহারাজ, আপনাকে খুব চিন্তিত লাগছে। কি হয়েছে? কি হয়েছে মহারাজ? জটিল গণনা, তাই অনেক কথা হয় না শোনা। হ্যাঁ মহারাজ, বলুন হুজুর। আমি কাল সারা ভেবেছি মাটিতে পা দেওয়া মাত্র বলির ধুলো কেন লাগে আমার পায়ে? আমার মাটি, আমায় লাগায় মাটি, এ কেমন অনার সৃষ্টি? তোমরা তো শুধু বসে বসে বেতন না, রাজার কাজে নেই কোনো দৃষ্টি। মহারাজ, এ আপনার মনের ভুল, তেমন ধুলো তো কোথাও নেই। হ্যাঁ, হুজুর আপনার পায়ে ধুলো না লাগলে আমরা আপনার পদধূলি পাবো কি উপায় মহারাজ? তোমার কথা সত্যি, কিন্তু আগে বিদায় করে ধুলি, তারপরে ভাবা যাবে পদ্ম ধুলের তত্ত্ব। যদি মাটি না থাকে, সর্ষে কোথায় হবে? আমরা খাবো কি? ননসেন্স! তোমরা আছো কেন এত উপাধিধর বৈজ্ঞানিক? গেট আপ, বেরিয়ে যা, উপায় খোঁজো, নাহলে কারোর রক্ষা নেই। মহারাজ, আমরা যদি ঝাড়ু দিয়ে সব ধুলো দূর করে দিই? ঝাড়ু? অনেক ঝাড়ু লাগবে তো সব ধুলো দূর করতে। তা ঠিক, না না, সেই জোগাড় হয়ে যাবে মহারাজ। তবে তাই হোক মহারাজা। গুড গুড, তাই হোক। সবাই মিলে ঝাড়ু দিয়ে দূর করে দাও সব ধুলো। प्रोफेशनल ये तो है नहीं सामने जो खाता है कैमरा लगा के विमान है मार झाड़ू मेरे झटी विधेका, मार झाड़ू मेरे झटी विधेका, लगवत नोरा सदे खाइरा मेरे खटखट दुर्गा केडर टीरे रे रामा। मार झाड़ू मेरे झटी विधेका, मार झाड़ू मेरे झटी विधेका। अच्छा! अच्छा! फ्लोनेस है একই কাণ্ড, ইডিয়েট সব। যা বলে হুজুর, জল ঢেলে ধুলোতে দুই করি, তাহলেই তো সব ম্যানেজ হয়ে যাবে। বেশ বেশ, সকলে মিলে লেগে পড়ো তাহলে জল ঢালতে। বলো আমার আদেশ। এমন সব গাধা ধুলো দূর করতে গিয়ে করলো সব কিছু কাদা, করতে গিয়ে ম্যানেজ করলো সব ড্যামেজ। আমরা মাদুর বা পলাশ দিয়ে পুরো রাজ্যটাকে দেখে দিলে কেমন হয় মহারাজ? মহারাজ, আর একটা উপায় আছে। আপনি যদি এক ঘরে বন্ধ থাকেন আর সেই ঘরে কোনো গ্যাপ না থাকে, তাহলেই তো হয়ে যায়। মহারাজকে তাহলে ধুলোর মাঝে পাও দিতে হবে না, আর পায়েও ধুলো লাগবে না। কাটি কথা, কিন্তু আমি ভাবছি ধুলোর ভয় রাজ্য না হয় মাটি। আমি যদি একটা ঘরে বন্দি হয়ে থাকি, রাজ্য চলবে কি করে? না না, এ হয় না। চামড়া ডাকো, চামড়া দিয়ে মুড়িয়ে দেওয়া হোক ধরুন। এত চামড়া কোথায় পাবে? আর যোগ্য মতো চামারও তো পাওয়া যায়। যাও তবে খুঁজে দেখো পাও কিনা যোগ্য চামার, পেলে ধরে আনো তাকে। जय महाराज जय। कहीं सेकंड ना लेना আর কতদিন আমি খুঁজেছি তোমাকে, জানি না
চামার খুঁজতে গিয়ে নিজেই হারিয়ে গেল না তো? এক্ষুনি এসে যাবে মহারাজ। পেয়ে গেছি মহারাজ, পেয়ে গেছি। এই যে চামার বাবা জীবন। খোদা মহারাজ, আমি চামার কুটোপতি। বলো তোমার কি সংবাদ? মহারাজ, পৃথিবীকে চন্দ্রকে না থেকে যদি তার পা দুটো চন্দ্রকে থেকে দিই, তাহলেই তো হয়ে যায়। তুই কি সহজ হবে সমাধান? দেশের সকালে যে হিমশিম খেয়ে গেল। চুপ কর বেটা, বন্ধ করো ওকে কারাগারে। চলে চলো ব্যাগকে, তোর তো সব আজগুবি চিন্তা। আমাকে একটু সুযোগ দিয়ে দেখুন না মহারাজ। মহারাজ, এটা কিন্তু আমারও মনে পড়ছিল। এই বেটা কি করে জানতে পেরে গেছে কে জানে। যাও তবে তোমার কাজে লেগে পড়ে দেখি। পরে দেখুন মহারাজ। এক্সেলেন্ট, এ তো দারুণ ব্যাপার। পরেও আরাম আর পায়ে ধুলোও লাগছে না। তোফা, চমৎকার হয়ে গেছে। সব সমাধান হয়ে গেছে মহারাজ। আর পুরো দেশ থাকারও চিন্তা রইল না। মহারাজ, আপনার পাও পরিষ্কার থাকছে আর দেখতেও লাগছে বেশ। আমি বড়ই খুশি। এই না তোমার পুরস্কার। আজ থেকে নাম দিলাম জুতা। জয় মহারাজ, জয় জয় মহারাজ, জয় জয় মহারাজ, জয়। সেই থেকে দেশেতে যুদ্ধের প্রচলন হলো, ধন্য ধন্য মহারাজার দেশে পড়ে গেল। ধন্য ধন্য রাজা, ধন্য মহারাজা, সবাই ধন্য ধন্য বলো, আর আমার কথা শুনালো। বাহ, ফ্যান্টাস্টিক।